আজ আমরা আলোচনা করব ঢাকা টু সিলেটের সবচেয়ে ভালো ট্রেন পারাবত এক্সপ্রেস ট্রেন নিয়ে। এটি হচ্ছে মিটার গেজ। বাংলাদেশে দুই ধরনের ট্রেন, একটা হচ্ছে মিটার গেজ, একটা ব্রড গেজ। তার মধ্যে এটা হচ্ছে মিটার গেজ। প্রথম আমরা আলোচনা করব প্রথম স্লিপারে দুই ধরনের কেবিন, মানে দুই ধরনের বাথ। একটা হচ্ছে ডাবল বাথ বা ডাবল কেবিন, একটা হচ্ছে সিঙ্গেল বাথ বা সিঙ্গেল কেবিন। এটা হচ্ছে ডাবল বাথ। দিনে যাতায়াত করলে এখানে ছজন যাত্রী যেতে পারবেন একসাথে, আর যদি রাত্রে যান তাহলে মিটার গেজে 4 জন যেতে পারবেন। ব্রড গেজ আর মিটার একটু পার্থক্য আছে, একটু পরে বলছি। এটা হচ্ছে সিলিং ল্যাম্প, সিলিং ফ্যানের সুইচ। ওই সাদা সাদা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি উপরে ওঠার জন্য, উপরের বাতে ওঠার জন্য। এখন বলি মিটার গেজ আর ব্রড গেজেরটা হচ্ছে মিটার গেজ একটু পাশে একটু ছোট, ব্রড গেজ একটু পাশে একটু বড়, তাই ওদের ওই ইয়াতে আলাদা আলাদাই সিঁড়ি থাকে, আলাদা একটু দেখবেন যে ফাঁকা জায়গায় বাতের ফাঁকা জায়গা দিয়ে একটু সিঁড়ি থাকবে। সিটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক লাক্সারি টাইপের, অনেক আরামদায়ক, অনেক সুন্দর সিটগুলো। হয়তো ক্যামেরাতে বেশি একটা বোঝা যাচ্ছে না, বাট রিয়েল লাইফে দেখলে অনেক সুন্দর জিনিসটা বুঝতে পারবেন। এ হচ্ছে ইমার্জেন্সি ব্রেক, যদি আপনার প্রয়োজন হয়, অনেক প্রয়োজন হয় যে ট্রেনটা থামানো, তাহলে থামাতে পারবেন। আর অযথায় যদি এটা ট্রেন থামিয়ে দেন তাহলে কিন্তু 200 টাকা জরিমানা দিতে হবে। এখন আপনাদেরকে দেখাবো সিঙ্গেল বাথ। এ হচ্ছে সিঙ্গেল বাথ, 2 জনের জন্য বাথ, 3 জনের জন্য সিট। মানে হচ্ছে 2 জন গেলে রাত্রে যদি 2 জন যান তাহলে বাথ হিসাবে এটা ইউজ করতে হবে, আর যদি দিনে যান তাহলে 3 জন যাত্রী এটার ভিতরে যেতে পারবেন। একই সিট, ডাবল বাথে যে সিট এখানেও সেম একই সিট দেখতেই পাচ্ছেন, কোনো পার্থক্য নেই। সিটগুলো সত্যি অনেক গর্জিয়াস। এ হচ্ছে সিলিং লাইন, সিলিং ল্যাম্পের সুইচ। এ হচ্ছে 2টা বাথের জন্য, 2টা সিটের জন্য 2টা ফ্যান। উপরে কিছু মালপত্র আনে রাখতে পারবেন। আরেকটা সিঙ্গেল বাথ আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের কনফিউশনটা একটু দূর হয়, ডাউট যাতে না থাকে, আর সুন্দর ক্লিয়ারলিভাবে যাতে দেখতে পারেন সেই জন্য। সিটগুলো সত্যি অনেক সুন্দর, অনেক আরামদায়ক। বাংলাদেশ রেলওয়ে সত্যি যাত্রীদের জন্য বা সেবার মান অনেক উন্নত করেছে। দেখলে বোঝা যায় ট্রেনগুলোর সিট, ট্রেনের লুক সব কিছু দেখলে বোঝা যায়। এখন আমরা এসি স্লিপারে যাব, যেটাকে আমরা সাধারণত বলে থাকি এসি কেবিন। এখানে দুই ধরনের পাত্র রয়েছে, একটা হচ্ছে ডাবল বাথ, একটা হচ্ছে সিঙ্গেল বাথ। সেম দেখুন, এই ফার্স্ট স্লিপারে যেটা দেখেছেন এসি স্লিপারও সেম ক্যাটাগরি, কোনো পার্থক্য নেই। এটা কিন্তু সিঙ্গেল বাথ, এটাকে আবার ডাবল বাথ মনে করবেন না, উপরে কিন্তু বাথ নেই। দিনে গেলে কিন্তু এখানে 6 জন বসতে হবে। আগে যেটা সিঙ্গেল কেবিন দেখেছেন যে দিনে গেলে 3 জন, রাতে গেলে 2 জন। এখানে রাতে গেলে 2 জন, যেহেতু উপরে বাত নেই তো পাশাপাশি সিট দিয়ে রাখছে। সিলিং ফ্যান এবং সিলিং ল্যাম্পের সুইচ দেখতে পাচ্ছেন। এ হচ্ছে সিলিং ফ্যান, উপরে সিলিং ল্যাম্প দেওয়া আছে, দুই সাইডে সেম ক্যাটাগরি। বাট এই আগে যেটা দেখছেন যে 4টা ফ্যান, এখানে কিন্তু 2 সাইডে জাস্ট 2টা ফ্যানই দেওয়া, ছোটো দেওয়া। আবার আগেরগুলো কিন্তু বড় ছিল, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কত সুন্দর। আর আরেকটা ভাই প্লিজ, হ্যাঁ, গাড়ির লেখাগুলো দেখবেন, গাড়ির ভিতরে কী কী লেখা আছে, আর ওইগুলো একটু গাড়ির লেখাগুলো দেখে একটু মানার চেষ্টা করবেন গাড়ির ভিতরে চলা। এখন আবার যাবো আপনাদেরকে দেখাবো ডাবল বাথ। এটা হচ্ছে ডাবল বাথ, দেখতেই পাচ্ছেন ডাবল বাথটা। ফার্স্ট স্লিপারে ডাবল বাথ যেমন ছিল, এসি স্লিপারও সেম একই ডাবল বাথ, সিট সেম, সবগুলোই এক, কোনো পার্থক্য নেই। যার শুধু এখানে হচ্ছে একটা জিনিস অ্যাড করি, যেটা হচ্ছে যে এখানে 2টা জিনিস করি। একটা হচ্ছে যে এসি, আর একটা হচ্ছে জ্বালানা ফিক্সড। এখন এখানেও সিঁড়ি আছে সাদা, ওই টাইপেরই সিঁড়ি। জ্বালানাটা হচ্ছে ফিক্সড, এখান থেকে জ্বালানা। এই হচ্ছে আপনার সিলিং ল্যাম্প, সিলিং ফ্যানের সুইচ। জ্বালানা এখান থেকে আপনি কাস্টমাইজ করতে পারবেন না, যেটা আছে ওইটাই, যেভাবে থাকবে ওইভাবেই। এটা আপনি নাড়াচাড়া করতে পারবেন না। ফ্যানটা দেখতে পাচ্ছেন, জাস্ট 2টা ফ্যানই দেওয়া,
বেশি কিছু না। এটা হচ্ছে ইমার্জেন্সি ব্রেক। এখন আপনাদের দেখাবো পারাবত এক্সপ্রেস ট্রেনের এসি চেয়ার। এই এসি চেয়ার কীভাবে, কী রকম এবং কয়টা চেয়ার প্রতিটা সারিতে তা নিয়ে আলোচনা করব। এটাকে আরেকটা কথা বলে কি, এটা কিন্তু আমরা এসি চেয়ারকে কিন্তু সিঙ্গেল নামেও চিনি। তো দেখতেই পাচ্ছেন যে এখানে ফ্যানের সুইচ এবং ল্যাম্পের সুইচ দেওয়া আছে। প্রায় প্রতিটা সিটিতে কিন্তু ফ্যানের সুইচ আর ফ্যান দেওয়া আছে। এটা কিন্তু আবার চার্জার পোর্ট নেই। এখন দেখাবো আপনাদের খাবারের খাবার অন্যান্য জায়গাগুলো। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে প্রতিটা সিটের পিছনে খাবারের জায়গাটা দিয়ে রেখেছে। এখানে খাবার রেখে আপনি গাড়ির ক্যান্টিন বা বাসা থেকে যদি খাবার নিয়ে আসেন তাহলে এটা রেখে খেতে পারবেন এটার মধ্যে। এটা হচ্ছে পানি রাখার জায়গা। আর মধ্যে নিচেরটা ভেঙে গেছে, তো আপাতত একটা জিনিস আছে। এটা হচ্ছে অন্য জিনিসপত্র রাখার জায়গা। লেগ স্পেস পর্যাপ্ত বলতে পারবো। আর এটা হচ্ছে যে আপনি সিটটা কেমন পজিশনে নেবেন আপনার নিজের সুবিধা মতো। যদি আপনি চান একটু অ্যাঙ্গেল করবেন, পিছনে একটু নিচাবেন, তাহলে নিচাতে পারবেন, নিচে নিতে পারবেন। যদি না বললেন যে একটু আমি সোজা রাখবো, তো সোজা রাখতে পারেন। দেখতে পাচ্ছেন প্রতিটা সিটের প্রায় ফ্যান দেওয়া আছে। সিটগুলো দেখতে পাচ্ছেন যে 2:2, যেহেতু ট্রেনটি একটু ছোটো তাই একটু ছোটো বলতে যেটা হচ্ছে যে একটু পাশে একটু ছোটো, তাই 2:2। আরেকটা কথা বলে রাখি, আবারও বলছি, যেটা হচ্ছে প্লিজ গাড়ির প্রতিটা দেখবেন বগিতে কিছু না কিছু লেখা থাকে, যেমন আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলুন, এক্সেট্রা এইসব প্লিজ দয়া করে একটু পড়বেন। দেখেন জানালাটা কিন্তু অনেক বড়, দেখতেই পাচ্ছেন যে জানালাটা অনেক বড় ভিউটা দেখার জন্য। ওই যে চার্জার পোর্ট আপনাকে যে বললাম যে চার্জারের যে সুবিধাটা, এটা কিন্তু হয়তো বা দেখা যায় দরজার সামনে বা প্রতিটা দরজার এই সামনে ঢোকার সময় সাইড দিয়ে এসি চেয়ারের সিট দেখাতে তো করিডোরের ভিতরে চলে আসলাম শোভন চেয়ার। তো আবার নেমে তারপর দেখাতে হচ্ছে যে এটা শোভন চেয়ার। দেখুন শোভন চেয়ারও সেম সিটি, কোনো পার্থক্য নেই এখানে। শুধু কিছু পার্থক্য, যেটা হচ্ছে সাপোজ ধরেন যেটা হচ্ছে যে ডাইনিং স্পেসটা, খাবারের যে জায়গাটা ওটা নেই। আর কিছু যে সিটে দেখা যাচ্ছে যে পানি রাখার জায়গা সামান্য ওটাও নেই। আর ফ্যান বলবো যে যেটা হচ্ছে যে আপনারা দেখেছি যে এসি চেয়ারে প্রায় প্রতিটা সিটের সাথে ফ্যানটা আছে। আর ল্যাম্প সুইচ প্রায় প্রতিটা সিটি, বাট এখানে কিন্তু একটু দূরত্ব বজায় রাখছে। প্রতিটা সুইচ বলেন আর প্রতিটা ফ্যানই বলেন একটু দূরত্বতে বজায় রেখে এটা করেছে।
পারাবত এক্সপ্রেস ট্রেনে দুটি খাবারের গাড়ি রয়েছে, একটি হচ্ছে পিছনে, একটি হচ্ছে সামনে। আর কিছু কিছু বগিতে এমন এমন চায়ের বা নাস্তার দোকান রয়েছে যা আপনি নির্দিষ্ট পরিমাণে টাকা দিলে যে এখান থেকে খাবার সংগ্রহ করতে পারবেন। এই ছিল পারাবত এক্সপ্রেস ট্রেনের ফুল রিভিউ। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করবেন, ট্রেন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, দেশকে ভালোবাসবেন। ধন্যবাদ।